আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের আজকের বড় কমলদহ ট্রেইলের পঞ্চম পর্বে থাকছে ছাগলকান্দা ঝর্ণা। এর আগের পর্বে ছিল বড় কমলদহ বা রূপসী ঝর্ণার আপার স্ট্রিম থেকে শুরু করে দেশের পোশাক পরেই তো খুব সুন্দর লাগতেছে ভাইদেরকে, তো চিন্তা করলাম ওনাদের থেকে একটা ইন্টারভিউ নিয়ে নিই। তো ভাইরা আপনারা কোন জায়গা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন। মাশাআল্লাহ। তো আপনারা এখানে এসে আপনাদের অনুভূতিটা কি, কেমন লাগতেছে আপনাদের? অনেক কেমন লাগতেছে? অসাধারণ। আচ্ছা, আপনারা কি চট্টগ্রাম আর কোথাও আপনাদের পূর্বে যাওয়া হয়েছিল কিনা? না, চলে গেলাম আগে গত বছর সহস্রধারা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ধন্যবাদ। ওকে তো বন্ধু রবিন গেলে ভিতলে বেশ বা সমু ঢোক ঢুকলে ভিতরে ঢোক।
আপ-